আদেশ ঈদের দিন সামনে কিছু নেই ভাই মুখ তুলবা না খালি হাত তুলবা তাই কলের মধ্যে নেই টাকা দিয়েছে পরে হিসাব নেই টাকা নিয়ে যাই চাওয়া যায় খালি 5 টাকা নিয়ে যাও 1 কেজি কি করবে 1 কেজি খাই কেউ আজকে নিয়ে যাতে গেলে লোকজন দাওয়াত দিতে গাও কথাটি বাদ দেবে মাঝালি ভালো আছে না হোক কাটে গেছে না ওখানে লাগবে না এটা দিয়ে দেবো ওটুকু দেন আরো এখানে চারটে আচ্ছা ঠিক আছে যা ভাই নাম ধরতে কি আছে সিনা দেবো সিনা আগে ঘুরে গেল সিলেট তেল কম আছে সবাই আছে আমি করে তো পাইনি ভালোই হয় পাওয়া যায় 3000 বেশি আর এখন একটা জায়গা ভালোই না কম আছে তো সামনে করে আর কি ডাক্তার বাড়ি পাঠাতে কারণ আছে তুমি কি করছো এখানে বসে হয়েছে ভাই আরো অনেকটা কলেজে দিয়ে